হ্যালো ডিয়ার অল স্টুডেন্ট অ্যান্ড ফ্রেন্ড, অভিজিৎ স্যার একাডেমি চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো তোমরা যারা যারা ডাব্লিউবি এসএসসি গ্রুপ সি পরীক্ষা দিয়েছো এবং তোমাদের টাইপিং টেস্ট আছে সামনে, যাদের যাদের স্কোর ভালো আছে, মনে করছো যে আমার হয়ে যাবে, তাদের কিন্তু টাইপিং টেস্ট আছে। তো মোটামুটি আজকের এই ভিডিওতে আমি টাইপিং টেস্ট সম্বন্ধে আলোচনা করব। তার আগে তোমাদের দেখাই যে টাইপিং টেস্টের জন্য আলাদা আলাদা কোনো অ্যাপস নেওয়ার দরকার নেই। তোমরা তো যারা যারা কম্পিটিশন লাইনে আছো তাদের প্রত্যেকের মোবাইলে কোনো না কোনো মক টেস্টের অ্যাপ রয়েছে। যেমন আমি এখানে টেক্সটবুক থেকে দেখাচ্ছি। দেখো, টেক্সটবুকে তুমি যে কোনো এক্সামের কিন্তু টাইপিং টেস্ট পেয়ে যাবে। তো চলো ফার্স্ট আমি একটা টাইপিং টেস্ট তোমাদেরকে ওপেন করে দেখাচ্ছি। তো টেক্সটবুকে তোমার এটা হলো এসএসসি সিজিএল এর একটা টাইপিং টেস্ট, এসএসসি সিজিএল এর। তো তুমি যে কোনো একটা টাইপিং টেস্ট বার করবে। দেখো, টাইপিং টেস্ট তো তোমার মেন হলো শেখা নিয়ে কথা, ওকে, সেটা যে পরীক্ষায় হোক। তো টোটাল কিভাবে তুমি টাইপিং টেস্ট, তুমি হোমরো কাকে বলে, টোটাল আমি এই একটা ভিডিওর মধ্যে ক্লিয়ার করাবো। আলাদা করে তোমার কোর্স নেওয়ার কোনো দরকার নেই। দেখো, টাইপিংয়ে তোমার যখন তুমি পরীক্ষা দেবে, তোমার টাইপিং টেস্ট হবে, এরকম উপরে টেক্সট থাকবে আর নিচে কি করতে হবে, তোমাকে স্টার্ট টাইপিং করতে হবে। ওকে, দেখো, আর এইখানে তোমার কি থাকবে, উপরে এখানে তোমার টাইম থাকবে। বোঝা গেল? তো দেখো, এইরকম কিন্তু তোমাদের থাকবে, যেখানে তুমি এখানে তোমার কি করবে, এখানে তুমি টাইপিং টেস্ট করবে। দেখো, উপরে যে টেক্সটটা থাকবে সেটা দেখে দেখে নিচে লিখবে। বোঝা গেল? তো উপরে যে টেক্সটটা থাকবে সেটা দেখে দেখে কিন্তু নিচে লিখবে। তো আমি মোটামুটি একটুখানি তোমাদেরকে করে দেখালাম। তো আমার কিন্তু টাইপিং টেস্ট মোটামুটি যখন দিলে কিন্তু তোমার টাইপিং যে ক্রাইটেরিয়া সেটা কিন্তু ক্লিয়ার হয়ে যায়। ওকে, তো দেখো, এবার নেক্সট তোমার সাবমিট বাটন আছে, সাবমিট বাটনে সাবমিট করতে হয়। এবার টোটাল বিস্তারিত আলোচনা করি যে তোমরা কিভাবে টাইপিং টেস্টে স্কোর বাড়াবে। ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি টাইপিং টেস্ট সম্বন্ধে আজকের এই ভিডিওতে আলোচনা করব। যে কোনো মক অ্যাপ থাকলেও কিন্তু তুমি এখানে টাইপিং টেস্ট প্র্যাকটিস করতে পারবে। তো তোমার এই যে বলে না যে তুমি কোর্স নিয়ে নাও, নিয়ে নাও, তোমার কিন্তু টাইপিংয়ের জন্য আলাদা কোনো কোর্স নেওয়ার কোনো দরকার নেই। কোর্স ধরতে গেলে ফালতুই। ওকে, আমি এখানে টোটাল তোমাকে বুঝিয়ে দেবো, তোমাকে সেই বাড়িতেই শিখতে হবে। তোমার পরীক্ষা হয়েছিল 60 নম্বরে, কিন্তু তোমার লিখিত পরীক্ষা হয়েছিল। টোটাল হলো 100-100-র মধ্যে হবে। 60 নম্বরে তোমাদের লিখিত পরীক্ষা হয়েছিল। ইন্টারভিউ কত আছে? 10 আছে। টাইপিং টেস্ট আছে 15। শিক্ষাগত যোগ্যতা 10, মানে তোমার মাধ্যমিকের নাম্বার কত আছে সেটার উপরে কিন্তু 10 নাম্বার আছে। এবং তোমার অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্সের জন্য কিন্তু 5 নাম্বার রয়েছে। এই এক্সপিরিয়েন্স নাম্বার কিন্তু ফ্রেশাররা যারা রয়েছে তারা কিন্তু পাবে না, তাদের ওই লিখিত পরীক্ষা টাইপিং দিয়ে কিন্তু তুলতে হবে। আর ইন্টারভিউ রয়েছে। নেক্সট, টাইপিং সম্বন্ধে আগে একটু বলি, তারপরে কোন অ্যাপস কি বিস্তারিত বলবো। দেখো, টাইপিং সম্বন্ধে যদি বলি, এই যে তোমার একটা কিবোর্ড হয়ে গেল, কিবোর্ডের 3টে রো মেন তোমাকে ফলো করতে হয়। এই মাঝেরটাতে তোমার সবসময় হাত থাকবে, মানে এই যে রো, এটা হলো মাঝের রো, ASDF আর JKL কমাগোরেশন। দেখবে এইখানে এফ এর এখানে দেখবে একটা দাগ আছে, দেখবে উঁচু একটা তোমার হাতে বাঁধবে, ওইখানে তোমার সামনের আঙুল যায়। ওই দাগটা এই কারণেই দেওয়া, ওকে, যাতে তুমি যখন তুমি সামনে তাকিয়ে টাইপিং করছো, তোমার কিবোর্ডের থেকে হঠাৎ ধরো হাত নড়ে গেল, তখন তুমি ওই দাগটা হাত দিয়ে খুঁজে কিন্তু ওইখান থেকে কিন্তু তোমার ফার্স্ট আঙুল বসাবে, তারপর পরপর আঙুল চলে যাবে। ওকে, দুই দিকেই কিন্তু, দুই হাতে কিন্তু দেখবে এখানে দাগ আছে, এখানে কিন্তু প্রথম আঙুল যাবে, তারপর কিন্তু পরপর ASDF পরপর কিন্তু এইভাবে কিন্তু বসবে, JKL কমাগোরেশন। এই এই দুটো দাগ এই কারণেই দেয়া, তুমি সামনে তাকিয়ে ধরো টাইপিং করছো, তোমার হাত অন্য কোথাও চলে গেল। দেখো, আমি যদি সামনে তাকিয়ে টাইপিং করি, আমি না দেখেও কিন্তু হাত বসাতে পারবো, কারণ আমি ওই দাগ দুটো জানি যে ওই দাগ দুটোর ওখানে আমার প্রথম আঙুল দুটো যাবে আর বাকিগুলি পরপর বসে যাবে। বোঝা গেল? এই দাগের এই বেনিফিট। এইভাবে কিন্তু তোমাকে কেউ কিন্তু বলতে যাবে না। ওকে, অনেকে জানেও না। তো গেল। আর নিচেরটা হলো তোমার, এটা হলো বটম রো আছে, আর উপরে আছে কি একটা, উপরে আছে হলো টপ রো আছে। এইভাবে চলবে। দেখো, এখানে 1 2 3 4টে গেল, এই 4টে আঙুলি নিচে নামবে, মানে কেন আঙুল এই জেডে যাবে, এটা এখানে যাবে, এই রকম যাবে, এই রকম। ওকে, নামলো। আবার এই 4টে আঙুলি উপরের গুলি কভার করবে, এই যে উপরের গুলি কভার করলো। আবার এই 4টে আঙুল কাকে কাকে কভার করবে? দেখো, এখান থেকে যখন তুমি দেবে, এইখান থেকে 4টে আঙুল এম থেকে কভার করবে। বোঝা গেল? এম থেকে কভার করবে।
এখানে হলো এম থেকে কভার করবে, এটা ভি অবধি কভার করলো, এটা হলো তোমার এম থেকে কভার করবে, এম এটা এইখানে আসবে, এটা এখানে আসবে, এটা হলো জিজ্ঞাসা চিহ্ন, এটাকে কভার করবে। আর এটা যখন উপরে যাবে তখন তোমার কাকে কাকে কভার করবে দেখো, এটা তোমার ইউ আই ও পি এই চারটে কিন্তু কভার করবে। এবার এই যে দুটো দুটো করে গ্যাপ থাকলো না, এইগুলিকে কভার করবে, এই একটা একটা এই একটা একটা, আর এখানে বি আর এন গ্যাপ থাকলো, এইটার প্রথম আঙুল এই তিনটেকে কভার করবে, আর এইটার প্রথম আঙুল এই তিনটেকে কভার করবে। আর স্পেস বার হলো দু হাতের বুড়ো আঙুলের মধ্যে তুমি যে কোনো একটা চাপতে পারো। আর শিপ, শিপ মানে কি, শিপ কখন কাজে লাগে, যখন কোনো লেটার বড় হাতের করতে হয় তখন শিপ চেপে ধরে সেই লেটারটা চাপতে হয়। যদি তুমি বাঁ হাতের আঙুল যদি কোনো কিছু কভার করে তো সেক্ষেত্রে তুমি ডান হাতের কেনা আঙুল তোমার শিপসে চাপ দেবে। আর ডান হাতের আঙুল যদি মনে করো তুমি ইউকে বড় করবে, তার মানে তোমার ডান হাতের প্রথম আঙুলটা ইউ এ যাবে, ডান হাতের প্রথম আঙুলটা, সেক্ষেত্রে তুমি যদি বড় করতে তাহলে শিপ কোন আঙুল দিয়ে চাপবে, এই বাঁ হাতের কেনা আঙুল দিয়ে, মানে উল্টো হবে। যেটা বড় তোমার মনে করো এ কে আমি বড় করব, তাহলে এ কেনা আঙুলে যাবে, সেক্ষেত্রে আমি শিপ চাপ বলো ডান হাতের কেনা আঙুল, কারণ এটা বাঁ হাতের কেনা আঙুলে আছে, উল্টো হয়। গেল। এবার যাদের কাছে কম্পিউটার বা ল্যাপটপ কিছুই নেই তারা কিভাবে শিখবে, তাদের জন্য বেস্ট, তারাও একদম আরামসে একই জিনিস। ওকে, তোমরা এরকম একটা ওটিজি কিনতে পাওয়া যায়, জেব্রনিক্সের কিবোর্ড খুব ভালো কিবোর্ড হয়, ঠিক আছে, জেব্রনিক্সের নিতে পারো। এরকম ওটিজি পাওয়া যায়। দেখো এটা তোমার টাইপ সি কেবল রয়েছে, মনে করো তোমার মোবাইলের পিছনে যাবে, আর এটা হলো টাইপ এ রয়েছে, এটা হলো তোমার এই যে কিবোর্ডের এই পোর্শনটা হলো টাইপ এ হয়, এটা তোমার এইখানে আসবে কানেক্ট হবে, আর এটা মোবাইলে কানেক্ট করবে, এবং মোবাইলে দেখবে ওটিজি কোনো সেকশন আছে কিনা। ওকে, অনেক মোবাইলে ডাইরেক্টও কানেক্ট হয়, ডাইরেক্ট কানেক্ট না হলে সেটিংয়ে যাবে, ওটিজি অপশান খুঁজবে, তোমরা তো মোবাইল চালাতে সবাই জানো, ওটিজি সেকশানে যাবে, সেখান থেকে ওটিজিটা অন করবে, দেখবে কিবোর্ডে এখানে আলো জ্বলে যাবে, তার মানে তোমার কিবোর্ড কানেক্ট হয়ে গেছে। এবার তুমি টেক্সটবুক থেকে মক দিতে পারো, আর যদি তোমার শেখা না থাকে, তোমার কম্পিউটারের জন্য কম্পিউটার বা ল্যাপটপ থাকলে তোমার টাইপিং মাস্টার কিন্তু একদম ধরে ধরে, এই যে আমি তোমাদেরকে এরকম ধরে ধরে শেখালাম না, এটা তোমার এটা প্রপার শিখিয়ে দেবে। ওকে, টাইপিং মাস্টার কম্পিউটারের জন্য যদি করো, আর মোবাইলের জন্য দেখে বিভিন্ন অ্যাপস রয়েছে, আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা ওই অ্যাপসটি কিন্তু তোমার অ্যাপসের লিঙ্ক দেবো না, ওই ভিডিওর লিঙ্ক দেবো, ভিডিও থেকে কোন অ্যাপসের কথা বলেছিলাম সেটা দেখে নিয়ে ডাউনলোড করে নিতে পারো। সেখানেও কিন্তু তোমার প্রপার স্টেপ বাই স্টেপ তোমার এক একটা চ্যাপ্টার অনুযায়ী কিন্তু শিখিয়ে দেবে, যেরকম তুমি মোবাইলে কোনো কোর্স কেনো সেরকম শিখিয়ে দেবে। তো ফ্রিতে যখন পাচ্ছ, আলাদা করে কোর্স কেনার কোনো দরকার নেই, যারা যারা কোর্স বিক্রি করে এটা অ্যাকচুয়ালি বিজনেস আর কিছু না। ওকে, তো টাইপিংয়ে তোমার বিজনেসের মধ্যে যাওয়ার কোনো দরকার নেই, সেই তোমাকে বাড়িতেই শিখতে হবে, ওখানে গিয়ে অনেক টাকা দিয়ে কোর্স কিনে দেখবে টোটালি লস হয়ে গেছে। দেখো আমি তো তোমাকে টোটাল ফ্রি অফ কী করে, ফ্রি অফ কস্টে কী করে শিখে নেবে, ওটার থেকেও ভালো সেটা দেখাচ্ছি। গেল। তারপরে তুমি টেক্সটবুকে মক দাও, কিংবা অন্য কোনো মক টেস্টের অ্যাপ থাকলে কিংবা গুগলে মক দিতে পারো, সেখান থেকে দেখে নাও তোমার স্কোর কত দাঁড়াচ্ছে। মকের ব্যাপার গেল। যেমন তোমাদের দেখো আমি একটা এসএসসি সিজিএল এর একটা মক দিয়েছিলাম, ওকে, এটা কমপ্লিট হয়ে গেছে। গেল। তো এইটুকু মোটামুটি বুঝিয়ে দিলাম। আশা করি যখন তুমি নিজে নিজে প্র্যাকটিস করবে, অ্যাপসগুলি ডাউনলোড করবে, মোবাইলে হলে মোবাইলে অ্যাপস ডাউনলোড করবে, তোমার অটোমেটিক শিখিয়ে দেবে। ওকে, তো তুমি বুঝতে পারবে, এবং তোমার ওগুলি ডাউনলোড হয়ে গেলে যদি সঠিক উপায়ে শিখতে পারো, এই ভিডিওর কমেন্ট বক্সে পড়ে এসে আবার কমেন্ট করে যাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে যায়, আমি সেখানে বিভিন্ন আপডেট কিন্তু প্রোভাইড করতে থাকি। যারা যারা নতুন রয়েছো তারা তারা এখনই জয়েন্ট হয়ে যাও, আর টেলিগ্রাম গ্রুপেও চাইলে জয়েন্ট হতে পারো, কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে থাকলে কিন্তু চলবে। আমি তোমাদেরকে ম্যাথ ক্লাস করাই, ওই পিডিএফগুলি কিন্তু এখানেই প্রোভাইড করি। আর যারা যারা চ্যানেলে প্রথমবার আছো, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, শিক্ষামূলক ভিডিও কিন্তু এই চ্যানেলে কিন্তু আসতে থাকে।